হ্যালো মাই ভিউয়ার্স, আজ একটা মাইক্রোওভেন দেখতে এসেছি বাজাজ কোম্পানির। মাইক্রোওভেনটা অন হয়ে গেছে। অন হওয়ার পর দেখছি অ্যাকচুয়ালি মাইক্রোওভেনের জলটা গরম হচ্ছে না, পুরোটাই ঠান্ডা। তো মাইক্রোওভেনটা আমি ফাইনালি খুলবো, খোলার পর দেখবো মাইক্রোওভেনের কী খারাপ আছে, সেটাকে ফাইন্ড আউট করে কাস্টমারকে বলবো যে কী খরচা আছে না আছে। তো মাইক্রোওভেনটাকে ওপেন করবো, ওপেন করার পর দেখছি যে কী নষ্ট হয়েছে। তো খুললাম, ফাইনালি খোলার পর দেখছি ম্যাগনোটনটা অ্যাকচুয়ালি খারাপ হয়ে গেছে। আর ম্যাগনোটনটা খারাপ হয়ে গেছে মানে ম্যাগনোটন চেঞ্জ করতে হবে, না শর্ট হয়েছে না ওপেন হয়েছে, ম্যাগনোটনটা ইন্টারনাল পার্ট ব্রেক করে গেছে, যার জন্য নষ্ট। এটা মার্কেট থেকে ম্যাগনোটনটাকে আনিয়েছি, সেটাকে একবার দেখাবো। এই ম্যাগনোটনটা খারাপ ছিল আর আমি এই ম্যাগনোটনটা আনিয়েছি, এটাকে ইনস্টল করবো। ইনস্টল করার পর ফাইনালি একবার দেখবো সব ঠিকঠাক গরম টরম হচ্ছে কিনা। তো আমি লাগিয়ে দিয়েছি, ফিটিং করে ফেলেছি। ফিটিং করার পর আমি একবার দেখেও নিয়েছি গরম ঠিকঠাক হচ্ছে। এবার কাস্টমারকে দেখাবো। কাস্টমার অলরেডি এসেও গেছে, তো আমি অন করে দিয়েছি। ফাইনালি কাস্টমার একবার হাত দিয়ে, বাও দারুণ গরম হচ্ছে, কাস্টমার খুব খুশি, সেই বিষয়ে কথাবার্তা হচ্ছে। তো এই টাইপের ইলেকট্রনিক্স প্রোডাক্ট রিপেয়ার করার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।